ମୁଁ ମୟୂର ପହଞ୍ଚିଲୁ ଡାଇରେକ୍ଟ ଡ୍ରପ୍ କରିଗଲି ବାଲେଶ୍ୱର ହେଲା। ମୁଁ ଭିଡ଼ିଓଟା କରିନି, ବାକି ଘରକୁ ଯାଉଛି ଏବେ ଭାଇ ମୋତେ ନେବା ପାଇଁ ଆସିଛି, ତାକୁ ସବୁବେଳେ ଫୋନ୍ ହେଇଯାଏ, ବାକି ଆଜି ସେ ମୋତେ ନେବା ପାଇଁ ଆସିଛି। ଆଉ ତା ସହିତ ଆମ ଘରକୁ ଯାଉଛି ମଟନ ମଟନ ହେଲା, ତ ଆଜି ମଟନ ହବ, ମଟନ ମାନେ ଗାଁରେ ଟିକେ ଖାଇବୁ ଆଉ ମଟନଟା। ମଟନଟା କେମିତି କଣ ହବ ସେଟା ବି ମୁଁ ଆପଣଙ୍କୁ ରେସିପି ଦେବି ହେଲା। ଖାଉଛୁ, ମତେ ପୁରା ପାଗଳ ଭଳିଆ ଦେଖାଯାଉଛି, ପାଗେଇ ଭଳିଆ ଦେଖାଯାଉଛି, ଚୁଟି ଇଆଡ଼େ ସିଆଡ଼େ ହେଇଯାଇଛି। ମୁଁ ପାଞ୍ଚଟା ବସ୍ରେ ବସିକିନା ବସ୍ ଫସ୍ ବି କିଛି କରିନି, ମତେ ଖାଇନି। ଏବେ ଟାଇମ ଦଶଟା ପାଖାପାଖି ହେଲା, ସକାଳେ ପାଞ୍ଚଟା ବସିଥିଲି, ତ ଏବେ ମୁଁ ଘରକୁ ଯାଉଛି। ଆଉ ତା ସହିତ ମଟନ ନେଇକି ଯାଉଛି, ଆଉ ଟମାଟୋ ନେଇକି ଯାଉଛୁ, ଆଉ କଣ ଭାଇ ବଢିଆ ନେଇକି ଯାଉଛୁ। ତ ଆମେ ଜଲ୍ଦି ଆମେ ବୁଲେଟ୍ ସରିଛନ୍ତି ଆମ ସ୍କୁଟି, ଆଉ ସ୍କୁଟିରେ ଆମେ ଯାଉଛୁ, ପହଞ୍ଚି ଯାଇ ଯଦି ତ ଆପଣଙ୍କୁ ସେଇଠି ଦେଖାଯିବ ହେଲା। ଘର କଥା ଯାଇକି ଡାଇରେକ୍ଟ ଘର କଥା ଦେଖାଯିବ, ଆମେ ପିଡ଼ିଆ କଣ୍ଟିନ୍ୟୁ ରହୁଛୁ। ଆଣିଲେ ଭଲ ହବ ମତେ ଲାଗୁଛି, ଆଉ ସେ ସ୍କୁଟି ଚଳି ଚଳି ଥକି ଗଲାଣି ନା କି କହୁଛ? ବୁଲେଟ୍ ଆଣିବା ତୁମ ପାଇଁ, ପାଠ ସାଠ ନାଇଁ, ବୁଲେଟ୍ ଚଢିବ ଦେଖିବ। ଏବେ ଆକ୍ସିଡେଣ୍ଟ ହେବାର ସମ୍ଭାବନା ଥିଲା, ଫରେନ୍ ନ ମାରିକି ଏଣ୍ଟ୍ରି କରିବାର ଅସୁବିଧା ଥିଲା। ଘରେ ପହଞ୍ଚି ଗଲି, ପୁରା ଘରେ ଏକ୍ଚୁଆଲି ମାହାଲଟା ପୁରା ବହୁତ ଭଲ ହେଲା, ପୁରା ଶାନ୍ତି ସୁକୁନ। ମୟୂରଭଞ୍ଜରେ ବହୁତ ଗରମ ଭାଇ, ବହୁତ ଗରମ, ମାନେ ମୋ ମୁହଁରେ କଣ ସବୁ ବାହାରି ଯାଇଛି, ରେଡ୍ ରେଡ୍ ଏଇଆ ସବୁ ଏଇ ସବୁ ଏଇ ଦେଖାଯାଉଥିବ ନାକ ଘରେ, ପୁରା ଟୋଟାଲି ମୟୂରଭଞ୍ଜରେ ମତେ ଆଉ ସୁଟ୍ କରିଲାନି, ପଳେଇ ଆସିଲି। ଏବେ ମା ମତେ ଦେଖିକି ଯେ କହିବେ କଣ ହେଇଛି କଣ ନାହିଁ। ତ ମା କିଆଡ଼େ ଗଲେ, ମୁଁ ପଛ ବାଟେ ଏଣ୍ଟ୍ରି କରୁଛି, ମା ଆଗରେ ଅଛନ୍ତି। ମା ଆମର ତୁମେ ଯାହା ଦିଅ, ଆଉ କଣ ସେ କଳା କିଶୁଦା ସେ ତୁଳସୀ ଗଛ ପାଖରେ ଯାଇଥିଲା, କେତେ ଯୋଉ କାଟି ହେଇଛି ମାନେ ଆ ହେଇଛି କି ଘରେ ନ ପହଞ୍ଚୁଣୁ ପହଞ୍ଚୁଣୁ ଏମିତି ଅବସ୍ଥା। ମୁଁ କଳା କେଶୁ ଖୋଜୁଛୁ ନହେଲେ, କଳା କେଶୁ ସେ ତୁଳସୀ ଗଛ ପାଖରେ ଗୋଟେ ହେଇଥିଲା ନା, ଭାଇ କିସ କରିବି, ମାଙ୍କର ଏକ୍ଚୁଲି ହାତଟା ପୁରା ଏମିତି କାଟିଛି, ଆମେ ମାନେ ଦୋସା ଘରେ ମୋର ହାତଟା ଦେଖିଛନ୍ତି କେମିତି ହେଇଛି ନା, ଯେମିତି ଫୁଟକା ଗରମ ପାଣି ସେଦିନ ଗରମ ପେଜ ପୋଡ଼ି ହେଇଥିଲା, ଆଜି ମାଙ୍କର ହାତ କାଟି ହେଇଛି। ଉଇଥ ସକାଳେ ଭାଇ ଯାଇଥିଲା ମାନେ ଗ୍ରୋସରୀ ଦୋକାନକୁ ଆଳୁ ଆଣିବା ପାଇଁ, ସେ ଆଜମେଷ୍ଟରଟା ଧରିଥିଲା, ସେ ଆଜମେଷ୍ଟରଟା ପୁରା ଖସି ପଡ଼ିଥାନ୍ତା, ଆଉ ଟିକେ ହେଲେ ତା ମୁଣ୍ଡ ଫାଟି ଏଇଟା ଫାଟି ଯାଇଥାଏ, ମାନେ ଇଟା ସହ ଇଟାରେ ଯୋଉ ଆଜମେଷ୍ଟରଟା ଚାପିକିରି ସେଇ ଆଜମେଷ୍ଟରକୁ ଏମିତି ଧରିଥିଲା, ବୋଧେ ମେବି ସେଇଟା ପବନରେ ତାଙ୍କ ଘରେ ଖରା ମାନେ ହୋଲି ଯାଇଥିଲା କି ଯାହା ବି ହଉ, ସେଟା ପୁରା ଧସି ପଡ଼ିଛି ହେଲା। ମାନେ ଆଜି ସକାଳେ ଏମିତିକା ସବୁ ଇଭେଣ୍ଟ ଚାଲିଛି, ଏତେ ପର୍ଯ୍ୟନ୍ତ ମାଙ୍କର ପୁରା ହାତଟା ପୁରା ଯାଇଛି, କାଟି ଯାଇଛି ବାଁ ହାତଟା ହେଲା।
আসি পৌঁছে পৌঁছে মুখ্য হয়েছো সব না এবার আছি যদি বলো বলো জরুরি কেন আসেনি কি কেন আসেনি আসিবু ওই বুঝে গেছি ওই বলো সেটা নিয়ে গেছি এত বড় বেশি ফাঁসি দিয়ে বলছি যাইছি হেলা দা ফার কাটিয়া কথা নুয়ে সাবধানে কাটিয়া কথা ওটি মেডিসিন দিয়েছি টিকে বস হলো তারপরে ইয়ে করিব বাসন ধুই নিয়ে আসলাম তো কহিবি তো কাম করিবে মনা করাউছি মানে হাতটা এমতি জোর বহু জোর কাটি যাইছি ওকে গাইস মু ফ্রেশ হুয়ে আসলা পাখু ঘরে পৌঁছি গলি তারপরে এমতি সব কিছু চালছি ওকে মানে খাইবি নাই মু তো ব্রশ করে ব্রশ করে দাঁত মানে ফ্রেশ হয়ে যায় ফ্রেশ হয়ে সারি যা রোষেই কোণ হব মু সেসব করে ওকে সেতবে আপনার সহ কথা হচ্ছ মুচুয়ালি ফ্রেশ হয়ে সারি ফ্রেশ হয়ে সারা পরে যে শান্তি উফ এই যে গরমে পুরা মোর একচুয়ালি দেখব যে বহু সারা কোণ ভারি গলানি হল পুরা পুরা শান্তি ফের বি ঝাল লাগুছি বাপা তো রোষেই করছেন মটন দেখবা চালু হল বাপা কোণ রোষেই করছেন আর কেমতি করছেন হল চুলি চুলি রোষেই করছেন মা একচুয়ালি তাঁর হাত কাটি যাইছি তো মা হচ্ছেন হেল্পফুল আর মু হেল্প করছি মু ফ্রেশ হওয়া আগুর সব রসুন অদা আউ সব পেঁয়াজ যেত সব কাটিয়া কথা সব কিছু করিয়া কথা সব সব করে দিয়ে ফ্রেশ হলি তারপরে বাপা রোষেই করছেন আউ মা বি তাঁর ওয়ান হ্যান্ডে যা পারছেন করছেন আউ তো এমতি হি চালিছি মু এটি বাহারে টিকে আসি বাহারকু পবন হচ্ছে না বড়িয়া লাগুছি চুলিরে চুলি পাখে থিলি কেমতি লাগুতলা আমার ইয়াটে টিকে বহুত গরম কম হেলা ভাই মু ময়ূরভঞ্জ যাইথিলি বহুত গরম এতে গরম মানে কইলি যে মুহকে মোর সিজি দেইছি পুরা যেমতি সিজি গলা ভাই লাগুছি হো ভাই ফাইনালি রোষেই চালছি মটন রোষেই হব বাজি রাঞ্চ মটন মটন এটি চুলিরে রোষেই চালছি আজি মানে মাঙ্ক হাত কাটিছি কিন্তু মা হচ্ছেন হেল্পর বাবা রোষেই করছেন আও সেটি সব কিছু পড়লানি মশলা চালছি এটি মা গোটে গোটে সব মানে তাঁকর মশলা সব গোটে গোটে দৌছন হ্যাঁ দিও তো ফাইনালি এই গোটা মশলাটা মু যায় বাটি দিয়ে মটনরে এই মশলা সব গোটা মশলা গা দেলে ভাল লাগে না রোষেই চালছি আও আলু আগরু সব ফ্রাই করি রখা হইছি তুমি এক মশলাটা কষার মু এটা দেলে কাটি ছেচি দউছি ইস গরমরে রোষেই চালছি আও দেখি অর্থে পুরা চালিছি আও কলরটা আসে নাই কলরটা আইব মার অবস্থা খারাপ পুরা গরমরে বাবা চর্বি পকাই ভুলে তো এবার কণে যাচ্ছি মশলা তেল বাহার পর্যন্ত ওয়েট হো যে যা ডিপার্টমেন্টে সমস্ত কাম করছেন এটা হচ্ছে গোটা মশলা সব কিছু এটা এটা বড়িয়া টেস্ট লাগে না না মো এটা দেনে বড়িয়া টেস্ট লাগে না তো শিলরে এই ছেঞ্চা হব ছেঞ্চিবা দায়িত্ব হচ্ছে মোর এই যে শিলরে এবে ছেঞ্চিবি সরি বাটিবি তো ফাইনালি এটা প্লেন হয়ে প্লেন হয়ে এটা নিয়ে যা বাবা রোষেই করছেন কেবে করছেন না আজি করছেন করুন কাই মতো দেখিনি
করন্তু বলে আজ মটন হচ্ছে না, সেটাই বাবা আগে রোষে করতে পারছে মটনটা, খাস করে খাস করে মার হাত কাটিয়েছে, সে হাত কাটিছি সেনু বি কাম করছি। ও তুমি যাও চমু করে দেছো হো, মতো সাংগে নিয়ে যাবো মুখা মাঝে। ফাইনালি বাসর মাঝে খতম, উফ খরারে বাহারিবা পাই বহুত কষ্ট। হ্যাঁ তো কেতে বড় গলা দেখে মটন বাবা কেতে পর্যন্ত রাঁধিলে, আজ রুচি অছেন বাপা না না চালিছি মটন রে পানি ঢালা সরি গলানি, এটাকে গরম মশলা বি মারিছিলানি, মু প্রেসার কুকারে সিটি মারিদেবি হেলা। খাইসারি মটন কষা পানি ঢাইছিল তো আগর বাপা কাড়ি রাখি, এবে কি হচ্ছে না সিটি মারিদেবি ভাবুছি, মানে চুলি রে হব যে বা সে কড়াইটা ধরলানি। মা মা শোনো হলো কড়াই ধরলানি তো সেই এইটি চালছি গ্যাস রে, তো গ্যাস রে মটনটা ফুটুছি পুরো, এবে টিকে এমতি দেখাউছু বাকি ভলসে হয়েগলা পরে মু একু মানে পানি অধিক হয়ে যাইছি, বাকি পানিটা কমিলা পরে মু ঢাঙ্কড়ি মারিদেবি সিটি মারিদেবি তারপরে। আও মটন খাইবা তো হয়ে সারু, আউ টোটালি পুরা টোটাল ভিউ দেখেবি, ভাই বি আসি যাও সমস্ত ফ্যামিলি সব মিশি খাইবা। ওকে গাইস ফাইনালি মটন কমপ্লিট, এটি সমস্ত খাইবা পাইছেন ভাই, সেটি আমার দুইটা ছুয়া সেমানে সব খাই সারিলেনি, বাপা তো খাই উঠিলেনি। ভাই মটনটা কেমতি হয়েছে কাজ, চুলি রাঁধা হয়েছে গ্যাস রে ফুটানি হয়েছে বা রাঁধছেন আজি বে সত না মিছ সতরে বলেছি, কোন কোউটা কোন ভাল লাগুছে ঝুড়ো? হ্যাঁ তো ভাল লাগুছে যে মটন, তোমাকে কো লঙ্কা হয়েছি ইয়ে তো খাইবি নাই কেমতি হয়েছে পুরো গ্রেভি গ্রেভি মটন দেখছেন তো দেখিয়া দিয়া হব। তো গাইস মটনটা বহুত ভাল হয়েছে সত্যরে, বহুত ভাল হয়েছে, বহুত গ্রেভি হয়েছে জানে বাপার যদি ভিডিওটা এইটি এন্ড করছি, মু খাই নিয়ে শান্তি রে, তো যদি ভিডিওটি ভাল লাগিছিল তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর নিহাতি কমেন্ট করবে, কমেন্ট করবে টোটালি ভুলিবেনি। ওকে বাই বাই, নেক্সট ব্লগ রে দেখা হবো।